হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এডুকেশন প্ল্যান চ্যানেল থেকে আপনাদের ধন্যবাদ। আজ আমি বাচ্চাদের জন্য ফোনিক্স নিয়ে একটা ভিডিও বানিয়েছি। ফোনিক্স জানাটা বাচ্চাদের অত্যন্ত দরকার। ফোনিক্স জানলে কি হয়, বাচ্চারা সহজেই স্পেলিং করতে পারে। ফোনিক্স জানলে বাচ্চাদের স্পেলিংটা মুখস্থ করতে হয় না, ওরা অটোমেটিক স্পেলিং করে নিতে পারে। ফোনিক্সটা ইংরেজি অ্যালফাবেটে 26 লেটার আছে, এটা আমরা সবাই জানি। 5 ভাওয়েলস, 21 কনসোনেন্ট। 26 লেটারের 44 সাউন্ড আছে। 20 ভাওয়েল সাউন্ড, 24 কনসোনেন্ট সাউন্ড। এর মধ্যে আবার লং সাউন্ড, শর্ট সাউন্ড আছে, এটা আমরা পরে একটা ভিডিও বানাবো এই নিয়ে। এখন আমরা ফোনিক্স নিয়ে আলোচনা করি। তার আগে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, আমার ভিডিওটা হয়তো একটু কেঁপে যাচ্ছে, কারণ আমি ফোনে ভিডিও বানাচ্ছি। আমার ল্যাপটপটা একটু খারাপ হয়ে যাওয়াতে আমার মোবাইলে ভিডিওটা বানাতে হচ্ছে, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিয়েছি। তো শুরু করা যাক, বেশি কথা না বলে। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দেবেন। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আমাদের কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমি আমার ভুলটা শুধরে নিতে পারবো। ফোনিক্স অ্যালফাবেট, এটা দেখেই বুঝতে পারছো, ক্যাপিটাল লেটার আছে, স্মল লেটার আছে। ক্যাপিটাল লেটার এ, এটা আমরা এই স্মল লেটার না বলে এটাকে আমরা সাউন্ড বলে ধরবো। এ apple, ant, aeroplane, bat, baby, ball, ক আর খয়ের মিডিলে হবে সাউন্ডটা, cat, car, cow, dog, duck, drum, egg, egg, eagle, elephant, fish, fox, fig. এটা ফ আমি বোঝানোর জন্য লিখিয়েছি, কারণ সাউন্ডটা ফ। জি গ্লাস, গুয়াভা, গান, এইচ hen, hat, house, ice cream, ink, এগুলো হয়। এইভাবে বাচ্চাদেরকে একটা চার্ট বানিয়ে ফোনিক্স সাউন্ডটা শেখাবেন। বাচ্চারা ফোনিক্সটা জানলে স্পেলিং এর প্রবলেম হবে না। জ্যাম, জার, জুস, কাইট, কিং, কিড, আমি লটা লিখেছি, সাউন্ড হবে ল, মানে জিভটা উপরে উঠে হবে। ললিপপ, লায়ন, ল্যাম্প, মুখটা বন্ধ করে বলবেন মুন, মাংকি, ম্যান, না। আমি ন লিখেছি দন্তান্ন, কিন্তু ন হবে না, এর সাউন্ডটা হচ্ছে নেস্ট, নেট, না নাট। ও সাউন্ড আউল, অরেঞ্জ, অক্টোপাস, পিগ, প্যারট, পেন। এটা কিউ সাউন্ড, কুইন, কোয়ার্টার, কুইক, কুইন। আর rat, rainbow, rocket, sun, star, strawberry, ট আর ঠয়ের মিডিলে হবে। ট্রি, ট্রুথ, toy, umbrella, uniform, of, van, vase, violin. W sound, whale, water, melon, watermelon.
X, X, fox, box. Y sound ear. Yo, yach, yellow. Ya, yo, ya, yach, ya, yellow. Z sound Z, Z, zoo, Z, zip, Z, zebra. এই হলো সাউন্ড। এর 44 সাউন্ড আছে, এই নিয়ে আমি পরে একটা ভিডিও বানাবো। আপাতত আমি 26 লেটারের 26 সাউন্ড দিলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।